আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে খুবই মজার কিছু পিৎজা রেসিপি শেয়ার করব। এখানে দেখতেই পাচ্ছেন বড় সাইজের একটা বিগ পিৎজা তৈরি করেছি, আর এরকম ছোট ছোট কিছু মিনি পিৎজা বানাবো। রেসিপিটি কিন্তু স্কিপ না করে দেখতে চেষ্টা করবেন। আমার বাচ্চারা খুব পছন্দ করে এই টাইপের মিনি পিৎজা তৈরি করে দিলে। অনেক দিন যাবতই আমি এটা বলছিল, মা মিনি পিৎজা তৈরি করো। তো আমি যেই ডোটা তৈরি করেছিলাম তাতে দেখা যায় যে বড় সাইজের একটা পিৎজা হয়েছে, আর এরকম মিনি পিৎজা হয়েছে প্রায় 10টার মতো। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কিভাবে তৈরি করছি দেখিয়ে দিচ্ছি। পিৎজা তৈরি করার জন্য এখানে দেখতেই পাচ্ছেন আমি কিছু বোনলেস চিকেন নিয়েছি, আর চিকেনগুলো এরকম ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে কিন্তু পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি এক এক করে মশলা দিয়ে দেব। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আমি সামান্য কিছুটা আদা বাটা দিয়ে দেব। তারপরে ঠিক সেম যতটুকু আদা বাটা নিয়েছি ঠিক ততটুকুই আমি রসুন বাটা দিয়ে দেব। এখানে 1/4 চা চামচ করে আছে, আর এখানে কিছু দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, আমি একটু ক্রাশ করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু 1/4 চা চামচ মেপেও গুঁড়ো করা থাকলে দিতে পারেন, তবে ফ্রেশটা দিলেই কিন্তু ফ্লেভারটা সুন্দর আসে। 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, সামান্য একটু দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর এখানে 1 চা চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু টমেটো কেচাপটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো সয়া সস, আর সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু এখানে আমি সয়া সস ব্যবহার করছি, টমেটো সস ব্যবহার করছি, তাই লবণটা একটু কমিয়ে দিতেই চেষ্টা করবেন, কারণ সয়া সস এবং টমেটো সসে কিন্তু লবণ থাকে। ভালোভাবে একটু চামচ দিয়ে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/2 চা চামচের মতো পাপরিকা পাউডার, তবে এটা না থাকলে না দিলেও চলবে, আর 1/4 চা চামচ অরিগানো দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মাখিয়ে 10 মিনিটের মতো রেখে দেব। এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা মেজারমেন্ট মগের মধ্যে 1/2 কাপ দুধ নিয়েছি, কুসুম গরম দুধ। দিয়ে দিচ্ছি 1/2 টেবিল চামচ পরিমাণ ড্রাই ইস্ট, 1/4 চা চামচের চাইতে কম লবণ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার তেল, আর এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 3 টেবিল চামচের মতো চিনি। এবার একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে এই দুধের লিকুইডটাকে সমস্ত কিছুর সাথে মিক্সড করে নিতে হবে। এখন এখানে একটা পাত্র নিয়ে নিচ্ছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2.5 কাপের মতো ময়দা। একটা স্প্যাচুলা দিয়ে মাঝখানে একটু জায়গা করে নিয়ে আমি যে দুধের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে অল্প অল্প করে আমি একটা পিৎজা ডো তৈরি করে নেব। আর অল্প অল্প করেই কিন্তু দুধটা দেওয়া ট্রাই করবেন, তা না হলে কিন্তু বেশি পরিমাণ দুধ পড়ে গেলে আপনার যেই পিৎজা ডোটা তৈরি করবেন সেটা কিন্তু অনেক বেশি নরম হয়ে যাবে। পিৎজা ডোটা কিন্তু খুব বেশি নরম আবার অনেক শক্ত করা যাবে না, এরকম একদম হাতে লেগে থাকে এই টাইপের একটা ডো তৈরি করে আমি ঢেকে রেখে দেব 1 ঘন্টার জন্য। অন্যদিকে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা একটু মেল্ট হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেব 2 চা চামচ পরিমাণ রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে একটু হালকা বাদামি রং করে ভেজে নিতে হবে। রসুন কুচিটা যখন এরকম একটা কালার চলে আসবে তখন এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে চিকেনটাকে আমি রান্না করে নেব। আর চুলার আঁচটা একদম হাই হিটে রেখেই কিন্তু যে পানিটুকু বের হবে শুকিয়ে নিতে হবে। চিকেনটা তৈরি হয়ে গেল, আর দেখতেই পাচ্ছেন আমি যে ডোটাকে রেখে দিয়েছিলাম রেস্টের জন্য সেই ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছিল। আমি কিন্তু সেই ভিতরের যেই এয়ারটা ছিল সেটা বের করে নিয়ে এরকম লম্বা করে রোলের মতো করে 2টা ভাগ করে কেটে নেব। আমি যেহেতু এখানে বড় সাইজের একটা পিৎজা তৈরি করব, আর আরেকটা অর্ধেক যে অংশ ছিল সেটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব, কারণ এগুলো দিয়ে আমি ছোট ছোট মিনি পিৎজা তৈরি করব।
আর আমার এখানে প্রায় 10টার মতো মিনি পিৎজা হবে। আপনারা চাইলে কিন্তু আরেকটু ছোট অথবা আরেকটু বড় করে তৈরি করতে পারেন, তবে মিনি পিৎজা এই সাইজের হলেই কিন্তু ভালো লাগে। সবগুলো খামির থেকে আমি এরকম ছোট ছোট বলের মতো আকৃতি দিয়ে বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন সবগুলো বানানো হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে একটু ঢেকে রাখবো। আপনারা চাইলে কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রাখতে পারেন, তবে আমার কাছে যে রুটি রাখার আরিফেলের বক্সটা ছিল সেই বক্সের মধ্যে আমি সবগুলো খামির দিয়ে উপর থেকে ঢাকনাটা লাগিয়ে দেব। আর যেই বড় খামিরটা ছিল আমি সেটা দিয়ে এবার বড় সাইজের একটা পিৎজা তৈরি করে নেব। এরকম গোলাকার আকৃতি করে একটু ময়দা ছিটিয়ে নিয়ে আমি একটা রুটি বানানোর যেই বেলনাটা থাকে সেটা দিয়ে একটু বড় করে নেব। আপনারা চাইলে কিন্তু কাজটা হাতের সাহায্যেও করতে পারেন, তবে এভাবে করলে আমার কাছে একটু সহজ মনে হয়। এই তো রুটিটা কিন্তু আমি বেলে নিয়েছি, আর এটা কিন্তু অনেক বেশি পাতলা হবে না, আবার অনেকটা মোটা হলেও কিন্তু পিৎজাটা খুব বেশি মোটা হয়ে যাবে। আমি এখানে দেখতেই পাচ্ছেন 10 ইঞ্চি সাইজের একটা পিৎজা ট্রে নিয়েছি। এর মধ্যে আমি 1 চা চামচের মতো বাটার ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলটাও ব্রাশ করে দিতে পারেন। যেই পিৎজা রুটিটা তৈরি করেছিলাম সেটা আমি প্লেটের মধ্যে দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে এরকম সুন্দর একটা শেপ দিয়ে দেব। পুরোটা ট্রেতেই যেন আমার পিৎজাটা হয়। আর সাইড থেকে দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে এইভাবে করে দিচ্ছি, এতে করে রেস্টুরেন্ট থেকে যে পিৎজাগুলো আমরা খাই না সেই রকম ও সাইড থেকে একটু ফুলে থাকে, দেখতে ভালো লাগে। আর একটা কাঁটা চামচের সাহায্যে আমি এরকম ছিদ্র করে দিচ্ছি, এতে করে পিৎজাটা কিন্তু ফুলে উঠবে না। এখন এর মধ্যে আমি টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে পিৎজা সসটা ব্যবহার করতে পারেন। তবে আমার কাছে মনে হয় একটা পিৎজা সস অনেক দাম দিয়ে কিনে এনে সেটা কিন্তু একবার দুইবার ইউজ করার পর নর্মাল ফ্রিজে রেখে দিলে না নষ্ট হয়ে যায়। আমি অনেকবার এরকম ফেলে দিয়েছি, তাই আমি টমেটো সস দিয়ে ভালো লাগে এভাবে করে নেই। সসটা দেয়া হয়ে গেলে আমি প্রয়োজন অনুযায়ী চিজ দিয়ে দিচ্ছি। আপনারা যদি বেশি খেতে চান সেই ক্ষেত্রে কিন্তু চিজটা বেশি করে দিতে পারেন, অনেক বেশি টেস্টি হয় বেশি চিজ দিলে। তারপর চিজের উপরে আমি চিকেনগুলো রান্না করে রেখেছিলাম সেই চিকেনগুলো সাজিয়ে দিয়ে দিচ্ছি। আর উপরে যে ইনগ্রেডিয়েন্টসগুলো আমরা ব্যবহার করছি এগুলো সম্পূর্ণটাই আপনাদের নিজের উপরে ডিপেন্ড করে, আপনারা যতটুকু পছন্দ করেন সেভাবে দেবেন। চিকেন দেওয়া হয়ে গেলে উপর থেকে আমি আরও কিছু মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। এরপর আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 ধরনের ক্যাপসিকাম ব্যবহার করছি, আপনারা চাইলে 1 ধরনেরটা দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই ক্যাপসিকামটা আমার ফ্রিজে ছিল, ফ্রোজেন ক্যাপসিকামটাই দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে আমি কিছুটা অরিগানো ছড়িয়ে দেব, এতে করে খুব সুন্দর একটা পিৎজার যেই একটা স্ট্রং ফ্লেভার আসে সেই ফ্লেভারটা কিন্তু পাবেন, একদম অরিজিনাল রেস্টুরেন্টের মতো পিৎজার ফ্লেভারটা। আর আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজের কুচি বা রিং করে দিতে পারেন, ব্ল্যাক অলিভ দিতে পারেন। আমার বাচ্চারা যেহেতু পছন্দ করে না তাই আমি আর দিচ্ছি না। এখন পিৎজাটাকে আমি ওভেনে বেক করে নেব। আমি 230 ডিগ্রি সেলসিয়াসে 15 মিনিটের মতো বেক করে নিয়েছি। আমি কিন্তু পেছনের ভিডিওতেও বলেছি আপনাদেরকে আমার ওভেনটা হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন, তাই এটা একটু সময়টা বেশি লাগে। কনভেকশন মোডে আমি 15 মিনিটের মতো বেক করে নিয়েছি। আমার পিৎজাটা কিন্তু একদম পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। আমি এবার ওভেন থেকে বের করে নিচ্ছি। আপনাদেরকে আমি একটু এর লুকটা দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট, কতটা ইয়ামি ছিল। আর এটা খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। রেস্টুরেন্টের যে পিৎজা খাই তার চাইতেও অনেক বেশি মজার হয় বাসায় যদি এভাবে তৈরি করা হয়। এই তো ভিউয়ার্স, আমি বড় সাইজের যে পিৎজাটা ছিল সেটা কিন্তু তৈরি করে নিয়েছি, অলরেডি হয়ে গিয়েছে। এবার আমি চলুন আপনাদের সাথে একটু কেটে দেখিয়ে দিচ্ছি। এবার আমি পিৎজা ট্রে থেকে পিৎজাটাকে নামিয়ে একটা বোর্ডের উপর রেখে এরপর আমি পিৎজা কাটার দিয়ে পিৎজাটাকে কেটে নেব। আমি পিৎজাটাকে আমাদের রেগুলার যেই সাইজটা হয় সেভাবে করেই কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী শেপেই কেটে নিতে পারেন। এটাকে এভাবে পিৎজা কাটার দিয়েও কেটে নিতে পারেন, অথবা একটা নাইফের সাহায্যেও কিন্তু আপনারা এই কাজটা করে নিতে পারেন। আর এই পিৎজাটা যদি আপনারা বাসায় তৈরি করেন তাহলে কিন্তু এর যে টেস্ট সেটা আপনারা কিন্তু বুঝতে পারবেন যে রেস্টুরেন্টের যে পিৎজাটা তৈরি করা হয় তার চাইতে কিন্তু কোনো অংশেই কম হয় না হোমমেড এই পিৎজাটা। এই তো
আমি এক পিস উঠিয়ে নিচ্ছি। আর চলুন এবার আমি আপনাদের সাথে মিনি পিৎজাগুলো কিভাবে তৈরি করছি সেটাও শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন যে খামিরগুলো রেখেছিলাম সেগুলো কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। আমি এভাবে হাত দিয়ে চেপেই কিন্তু মিনি পিৎজাগুলো তৈরি করে নেব। এগুলো কিন্তু আমি আর বেলনা দিয়ে বেলে নেব না। দেখতেই পাচ্ছেন হাত দিয়ে কিভাবে আমি কাজটা করে নিচ্ছি। আমি একটা একটা করে সবগুলোই তৈরি করে নেব। এই তো আমি এখানে মোট 6টা তৈরি করেছি, বাকি যে 4টা ছিল ওগুলো আমি অন্য একটা ট্রেতে দিয়ে দেব। ঠিক একই রকম প্রসেসে যেভাবে করে আমি বড় সাইজের পিৎজাটা তৈরি করেছি সেম প্রসেসে আমি ছোট পিৎজাটাকেও ডেকোরেশন করে নেব। তো সস দেওয়ার পরে আমি উপর থেকে কিছুটা মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি, এরপরে কিছু চিকেন দিয়ে দেব, তারপর আবার উপর থেকে কিছুটা চিজ দিয়ে অরিগানো দিয়ে দেব। আমার এখানে ছোট্ট একটা ভুল হয়ে গিয়েছে, আমি এটার মধ্যে ক্যাপসিকামটা দেইনি, আসলে মনে ছিল না। পরবর্তীতে যে 4টা আমি তৈরি করেছি সেই 4টায় কিন্তু আমি ক্যাপসিকামটা দিয়েছি। আর মিনি পিৎজাগুলো হতে কিন্তু বেশি সময় লাগে না, 10 মিনিটেই কিন্তু একদম তৈরি হয়ে যায়। দেখতেই পাচ্ছেন 10 মিনিটেই কিন্তু আমার পিৎজাগুলো একদম ফুলে টইটুম্বুর হয়ে গিয়েছে। আর এটা দেখতে অনেক বেশি কিউট লাগছিল। এই তো সবগুলো পিৎজাই আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি, আর অন্যদিকে যে বাকি পিৎজাগুলো ছিল সেগুলো কিন্তু আমি বেক করে নেব। যাই হোক, আজকের রেসিপিটা কেমন লেগেছে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলে নতুন আছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।